গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল অন্তরা থালি। আজকে আমি আবার একটা রিকোয়েস্টের ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি সোনাইয়ের রিকোয়েস্ট রেখেছি। সোনাই বলেছিল আমাকে মুড়ির সাথে ডিম কষা আর পেঁয়াজ খেতে। তো আমি তার সাথে এক্সট্রা করে একটু সিঙ্গারা নিয়েছি, 3টে সিঙ্গারা নিয়েছি। আর এখানে তো ডিম কষা নিয়েছি, এখানেও এক্সট্রা করে তরকারি নিয়েছি। আর এখানে নিয়েছি চানাচুর, আর উপরে পেঁয়াজ ছড়িয়ে নিয়েছি, আর একটু পেঁয়াজ আছে পাশে, আর কাঁচা লঙ্কা নিয়েছি। তো চলো এবার খাওয়াটা শুরু করা যাক। ফার্স্টে সিঙ্গারা খাওয়া যাক। ইয়ামি।
তো চলো, খুবই ভালো লাগলো, অনেকদিন পর মুড়ি আর ডিম কষা খেলাম। তোমাদের নামগুলো পড়া যাক। খিচুড়ির ভিডিওতে শ্বেতা, ঝুমা সেনগুপ্ত যে কমেন্টটা করেছো, পড়ে আমরা দুজনেই খুবই আনন্দিত হয়েছি এবং খুশি হয়েছি। তো অনেক অনেক ভালোবাসা নিও তুমি। সত্যি তোমরা যে শুধু ভিডিও দেখো তা নয়, তার সাথে সাথে যে এত এত ভালোবাসা দাও এবং তার সাথে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আমাদের কাছে অনেক বড় পাওনা। তুমি বলেছো ব্যারাকপুরে তোমার বাড়িতে যেন আমরা যাই। অবশ্যই একদিন চেষ্টা করবো তোমার বাড়িতে যাওয়ার। তুমিও আমাদের বাড়িতে আসো, আমারও নিমন্ত্রণ রইলো তোমার কাছে। তো অনেক অনেক ভালোবাসা নিও এবং থ্যাংক ইউ সো মাচ। নীলিমা জেঠিমা, সুপর্ণা চ্যাটার্জি বলেছো রেগুলার তুমি আমাদের ভিডিও দেখো। থ্যাংক ইউ সো মাচ সুপর্ণা চ্যাটার্জি। তার সাথে তুমি একটা রিকোয়েস্টও রেখেছো পোলাও আর এগ কষা খাওয়ার জন্য। অবশ্যই একদিন খাবো। থ্যাংক ইউ সো মাচ তোমাকে এত সুন্দর একটা রিকোয়েস্ট করার জন্য। সুনিতা রয় বলেছো আমাদের এখানেও বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, আমাদের এখানেও ওই দুদিন বৃষ্টি হচ্ছিল। আজকে কিন্তু ভালোই গুমসানি গরম দিয়েছে। ঝিরিঝিরি একটু পড়েছিল বৃষ্টি, কিন্তু খুবই গরম ছিল সারাদিন। বুবান চ্যাটার্জি, দীপঙ্কর নস্কর, শিবানী কয়াল, মাসিদ খান বলেছো তুমি আমাদের অন্তরা ব্লগস চ্যানেলটা খুঁজে পাওনি। অ্যাকচুয়ালি নতুন চ্যানেল তো, ওই জন্য তুমি খুঁজে পাওনি। ডেসক্রিপশনের লিঙ্কটা তুমি ক্লিক করে দেখো, তাহলেই তুমি খুঁজে পাবে, না হলে তুমি কিন্তু খুঁজে পাবে না। তো অনেক অনেক ভালোবাসা নিও মাসিদ খান। আমিও এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো, প্লিজ তুমি চেক করে নিও। মনীষা দাস, রূপা নস্কর, অগ্নিব অধিকারী, মিনতি ভট্টাচার্য আর দিশারি দত্ত, তোমরাও খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো। কয়েকটা বন্ধু তো প্রত্যেক দিনই আমাদের খুব সুন্দর সুন্দর কমেন্ট করো। থ্যাংক ইউ সো মাচ তোমাদের সবাইকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য এবং এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য এবং প্রত্যেক দিন আমাদের ভিডিও দেখার জন্য। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন হয়েছে। ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিও আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।